তোমার আমার বলে একটি ডিঙ্গা, ওই ডিঙ্গা পড়তে কত লোহা লেগেছিল, আর কিবারে তুমি ওই সুতো ফেলেছিলে, তুমি এত বিস্তারিয়ে গাছের মাঝে বলে দিও। আর বেশি দেরি করো না, দেরি করে জানো তো আমার নাম কি? মনসা। তোর করবো মনের যত সব আশা, এমন করবো না ওই বসে পুকুরে হাবুডুবু খাবো, তোকে নিয়ে আসবো এখন এরকম চাপ দাড়ি মানে চিংড়ি মাছের বাঁচা করবে করে দাঁড়িয়ে ওটাতে বেঁধে মানে ও কে কোথায় ছিল সেসব কিছু বলা বলার দরকার নেই। মনসা হয়েছে আর এমনি হয়ে ঘোষ, মানে একবারে 10 কোষ। তবে যতই চেষ্টা করো মনসা, আমি সেই বন্দনা যে তাড়াতাড়ি পুজো তুমি পাবো। আমি সেই চন্দ্র রাজা, আমি করে দেবো তোমার একদম সুদা, ঠিক আছে? ওই আমার খাইতে দিলামের রসগোল্লা খেলে দানা দাঁড়ান
রে মরি হাই দেখো কোথায় তোমার বাড়ি আমার ও সেসব কথা না হোটেল জোটে না ও বড় বড় কথা আমি কি বলছি চারখানা খুঁটি আছে চারটি সে খুঁটিগুলা কি দেখো খুঁটিগুলা কি বাঁশের খুঁটি দিয়ে গড়া ও দেখো ও সাময় আছে দেখো হাই দেখো আওয়াজ এই একটি মেয়ে হয়ে আমি চাহে মোহনা ধারে হব না মনসা দেখো কার্তিক গণেশ বসে আছে সেও ছাড়বো নাই কার্তিক গণেশ আছে বসে হাই রে বড়ি হাই দেখো এই মনসা পেরিয়ে গেছে বাবা অমনি বসে কোথায় আছে আমার শিব বাবা হাই রে বড়ি হাই যখন ভোগের কাছে বাবা হাই রে বড়ি হাই ও দেখো হ্যান্ডার মাটি দেখে সর্ব মারিয়ে দেখো আমার
বলবো বাঁধন ওরে জয় গো ভাই আমার আগের দুর্গা ও চলে বিনা আস্তে আস্তে 3200 নারী 3200 নারী আর 372,000 মিস্ত্রি 372,000 মিস্ত্রি আর 32 ঠিক আছে 332,000 নারী এই হয়েছে গল্প ওটাই এই পর্যন্ত পরীক্ষান্ত অল্প ছেড়ে যাই হাজারে মানো বলবো কথা একটা গাছ আছে গাছের পাশে একটা ছেলে একটা মেয়ে বসবাস করছে এবার মেয়েটার নাম কি আর ছেলেটার নাম কি তবে এই পর্যন্ত রাখি রাখি অল্প ছেড়ে যাই একবার কানে বহরে তাদের হাতে সব হরি বলা যায় আমার সাথে তোমরা কেন সন্তানে কোলে নিয়ে মা হয় মনে ধরি তোলো আমার সাথে হ্যালো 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 অপারেটর অপারেটর লিখে নাম নেই মাইকম্যান অপারেটর বাইরে ঠিক আছে ভিতর না যাই হোক ধরন্তরীগণ বলেন আপনারা যে কথা আমি বলে দিয়েছিলাম সেই কথা কিন্তু উত্তর আমি পাইনি কেন তো দিনের বেটা তো সর্ষের তেল শুকনো সর্ষের তেল কিভাবে বার করতে হয় ওর কিন্তু জানা আছে ওর নাম হচ্ছে বেঙে দাঁত বেঙে পা ফেলার আগে পাটা কোথায় পড়ছে বেঙে দাঁত কিন্তু ভেবে চলে যে পাটা মাটিতে আছে লোক কোথায় আছে তাই আমি গান ধরেছিলাম কি ওস্তাদ বেঙে তোর মাথায় বাজবো ধইনি আচ্ছা ও আমাকে পরিপ্রেক্ষিতে গান দিল কি ও আমার সাজের দোকানদার তোমাদের কি ব্যবহার তাই তোর এবার এখানে আমি কি করি করবো বল তুমি একটু মা জননীদের কাছে আমার বিনতি অনুরোধ গানের ভাষায় দুটো ভাষা আসতে পারে পরে সন্তান নিজের ছেলে হিসেবে আমাকে ক্ষমা করে দেবে তাই তোকে আমি কিভাবে আমি তোকে করবো বল তুই কিভাবে সুখী হবি করবি বল
এর নাম ঝাপান, আমি দ্বিতীয় পদের শিষ্য, কথাটা মাথায় রাখি। কোন জায়গায় তিনি হেরে আসেনি, তার শিষ্য কোথাও হার মানবে না। তুই মনে রাখিস, আমি বিদেশে গান না করতে পারি, তুই এটুকুনি মনে রাখিস। ট্রেনে যাইতো তুই, তোর জীবনে বিশ্বাস নাই। আবার খানিকক্ষণ পরে কি বললি, বললে পুড়ে যাবে। যে হেনতাল দিয়েছে, তার হেনতালের ছিদ্র কটা। আহা, তুই বলিয়ে যাস তোর হেনতালের ছিদ্র কটা। আর তোকে আমি প্রশ্ন করেছিলাম যে তুই এই ডিঙাটা তৈরি করলি, ডিঙাটা কোন দিন সুতলি ফেলেছিলি, আর কত টন লোহা লেগেছিল, লোহা তো কিনা দিয়েছিল। যাই হোক, তা আচ্ছা বল দিদি, চন্দ্রধর রাজা তো তুই, তোকে জিজ্ঞাসা করলাম তুই কোন চন্দ্র, হাতে পায়ে দেখতে পারলাম আপনি 24 চন্দ্র। তোকে প্রথমে আমি জিজ্ঞাসা করেছি তুই কোন চন্দ্র, তুই ফেল করে দিবি, তুই বললি না। আমাকে বললি কি যে ওই চারটে খুঁটা ফুটা আছে, খুঁটার ভিতরে কি আছে। আমি বললাম যে চারটে বেদকে একত্রিত করে তবে ব্রাহ্মণ মন্ত্র পড়ে। আবার তুই বললি কি খুঁটি, তা তুই বেশি একটু ভালো করে শোন। তুই রাজা মানুষ তো, তোর দেশে আমি বাস করি, আর আমি মেয়ে ছেলে দিয়ে তুই আমাকে এমন বলছিস, তোকে এমন বলা বলবো না, তুই দিশা পাবি না। ওরে সরিষের ফুল থুকা থুকা, ঝিঙের ফুল লাল হয়, হলুদ বলে আমি দেখে তুলেছি, সরিষের ফুল থুকা থুকা। ভালো বেল ফুল সাদা, রজনী রোজন দেখি তুই ফুটাই না, গেঁদা ফুল দেখি ভালো বেল ফুল সাদা, রজনী রোজন দেখি তুই তুই তো রাজা, তো তোর বোনের কথা আমি কি বলবো বল। তুই এত সুন্দর সাজ দিয়েছিস না, এই দর্শন করে সাজ দেখে তোরা গান করতে বলবে না, তোকে সবাই জামাই আদর করবে। তোর কত সুন্দর পোশাক, পায়ে সোনার খড়গ, আবার মহাজ্ঞান মন্ত্র দিয়েছে, হ্যান্ডতাল তো রয়েছে। আমি বলো বলো ও চন্দ্র তোমারে সুধাই, তুমি ধীরে ধীরে বলবো হেতা এই আসরে যাই। তাহলে দেখো, আবার বলছি কি উত্তর পঠনে দুটো, একটা গাছ আছে, দুটো ডাল, তাতে আবার কি আছে, একটা মেয়ে একটা ছেলে। তুই জানিস রে ওগুলো কারা?
শুনে না আমার কাছে ও দেখো ভাঙরি ভুলা দেখো ওই গাছেতে বিরাট হইল আর পদ্মাবতী ও দেখো ওই গাছে বিরাট ভাবিল গো